গাইস চলো ফুলকপির রেসিপিটা দেখে নিই। দেখো আমি ডুমো করে ফুলকপি কেটে নিয়েছি। এবার গরম তেলে ফ্রাই করে নিচ্ছি। তারপরে আলুটা ফ্রাই করে মশলা কষিয়ে ফুলকপির রসা বানিয়ে নিয়েছি। গাইস দেখো আমার ফুলকপিটা ফ্রাই হয়ে গেছে, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা ভাজবো আর এখানে সব মশলা কেটে রেখেছি, এগুলো বেটে কষিয়ে নেব। এবার আমি সব মশলা দিয়ে আলুটা কষিয়ে নেব। তারপরে ফুলকপিগুলো দিয়ে ফুলকপির রসা বানিয়ে নেব। এবার আমি ভালো করে ফুলকপিগুলো দিয়ে আলু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমি সামান্য গ্রেভিটা দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে দিলাম। আলুটা ভালো করে সিদ্ধ হয়ে আসলে আমি গরম মশলা দিয়ে দেবো। আলুটা ভালো করে সিদ্ধ হয়ে এলে গরম মশলা একটু দিয়ে নামিয়ে নেব। এবার আমার ফুলকপি একদম রেডি। আমি এখানে গরম মশলা আর একটু দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিক্স করে নামিয়ে ফুলকপি একদম রেডি হয়ে গেছে। আর আমি এখানে উচ্ছে আর আলু ফ্রাই করে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে উচ্ছে আর আলু ফ্রাই করে নিচ্ছি। রাইস, ফুলকপির রসা, এখানে উচ্ছে আলু ভাজা। তো গাইস আমি এবার উচ্ছে আলু ভাজা দিয়ে খাচ্ছি। গরম গরম ভাত, আলু ফুলকপির সবজি, আলু ফুলকপির রসাটা দারুণ টেস্টি। ফুলকপি আলুর রসাটা প্রচণ্ড টেস্টি হয়েছে। আমি পুরোটাই খেয়ে নেবো আস্তে আস্তে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই দেখো, কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে, লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, ফিরে আসছি নেক্সট ভিডিও।